আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এই যে আজকে দেখাতে আসলাম একটা ফ্রিজ। ফ্রিজের নাম হলো স্যামসাং। এই যে ফ্রিজের নাম হলো স্যামসাং, কিন্তু ফ্রিজটার সমস্যা বলতে যে আমাকে ফোন দিছিল। আমারে ফোন দিয়ে বলতেছিল যে ফ্রিজের নিচে ঠান্ডা হয় না। উপরে ঠিকই ঠান্ডা হয়, নিচে ঠান্ডা হয় না, এই কথা বলতেছিল। তো কী কারণে নিচে ঠান্ডা হয় না সেটা আমি এখানে এসে দেখলাম। তো আমি চিন্তা করলাম যে এটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করা দরকার। তার কারণ যে এটা যদি না শেয়ার করি তাহলে অবশ্যই আপনারা বুঝবেন না, বা এই জিনিসটা অনেক ভুল অনেক লোকই করে। আমি অনেকের বাসায় ঠিক করছি, অনেক জায়গায় দেখছি যে এই ভুলটা করে। তো যাই হোক, আমি সেটা আপনাদের দেখাইতেছি যে আসলে সমস্যাটা কি, ভুলটা কি। তো সেই সাথে যদি আমার এই চ্যানেল বা ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে দিবেন, এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর সুন্দর সুন্দর ভিডিও বানাতে সহযোগিতা করবেন লাইক কমেন্ট করে। আপনারা যদি লাইক কমেন্ট না করেন অবশ্যই আমরা উৎসাহিত পাই না। তবে আমি আশা করব যে আমার এই পেজ বা চ্যানেল থেকে অবশ্যই শেখার কিছু আছে। আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন, শিখতে পারবেন। তার কারণ যে আজকালকার এই জামানায় এই যুগে অনেকের বাসায়, মানে এখন প্রায় অনেকের বলতে কি প্রায় বাসায় ফ্রিজ, ফ্যান, এবং অনেকের বাসায় এসি, ওয়াশিং মেশিনও আছে। তো এই জিনিসটাই আমি তুলে ধরি যে কি সমস্যা হলে কি তার সমাধান। তো আপনারা দেখতে থাকেন, অবশ্যই বুঝবেন। যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন আপনাকে ধন্যবাদ। যদি পেজ ফলো করে দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সহযোগিতা করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, এবং বেল বাটন অন করে দিবেন যাতে ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনার কাছে। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই। আমি দেখাইতেছি যে সমস্যাটা আসলে কোন জায়গায়। আপনারা দেখতে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই বুঝতে পারবেন। এই যে এটা হলো ফ্রিজ। এই দেখেন সমস্যাটা কোন জায়গায়। অনেক ভিডিওতে আপনাদের দেখাইছি যে ভিতরে ভিতরে ফ্রিজের ভিতরে একবারে ব্লক হয়ে যায়, আইস ধরে ব্লক হয়ে যায়। তো এর অবশ্যই ব্লক এখনো হয়নি, এটার এখনো ব্লক হয়নি। আমি দেখাইতেছি, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন। এই দেখেন, আর ভেতর সাইডটাই এখনো আইস দ্বারা ব্লক হয়নি, কিচ্ছু হয়নি। তারপরেও নিচে ঠান্ডা হয় না। এটা কি কারণে হয় না সেটাই আমি আপনাদের দেখাবো। এবং এই ভুলটা অনেকেই করে। আমার আমার যে প্রফেশনাল কেরিয়ারে আমি দেখছি এই ভুলটা অনেক লোকই করে। এই যে এই দিক দিয়ে যেমন ধরেন যে একটা মানে ফুটা আছে, এই ফুটে দেয়া বাতাস যায় নিচে। তো এখানে একটু বরফ ধরছে, তবে এটা সমস্যা না, সমস্যা অন্যটা আমি দেখাইতেছি। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন যে আসলে আমার পেজ থেকে বা আমার চ্যানেল থেকে কোনো উপকার আসে কিনা। এই দেখেন, সেটার সমস্যা হলো যে এই যে এখানে একটা কন্ট্রোল আছে, সেই কন্ট্রোলটা এই যে দেখেন, এখানে ম্যাক্সিমাম আর এখানে লেখা আছে মিনিমাম আর ম্যাক্সিমাম। যদি এখানে যে কন্ট্রোলটা, এই যে আইস আছে এখনও, আমি আইসটাকে ছাড়ে নিই। যেটা যে সুইচ, এই সুইচটা যদি মিনিমামে দেওয়া থাকে তাহলে নিচের সাইড ঠান্ডা হইতো না, আর যদি ম্যাক্সিমামে দেওয়া থাকে তাহলে নিচের সাইড ঠান্ডা হবি, ওপর সাইডেও ঠান্ডা হবি। আর যদি আপনি কন যে আমি মাঝখানে রাখবো নর্মালে, তাহলেও ঠান্ডা হবি, সমস্যা নাই। কিন্তু একবারেই মিনিমামে দিয়া বন্ধ করে রাখছে নিচের সাইডটা, যার কারণে নিচের সাইড ঠান্ডা হচ্ছে না। এই দেখেন ভিতর সাইডটা লোবাং একবারে, মানে এর যে ছিদ্রটা, এই যে দেখেন এর যে ছিদ্রটা,
এখানে একটু পানি দিই। এই যে এখন দেখাইতেছি, এই যে এর উপরে যে সুইচটা আছে, এই সুইচটা দেখেন আমি নড়াচড়া করি মিনিমামে ম্যাক্সিমামে। এই দেখেন, এই যে যখন আপনি এই যে ম্যাক্সিমামে দিবেন তখন নিচে ঠান্ডা হবে, যখন মিনিমামে দিবেন নিচে ঠান্ডা হবে না। তো এটাই হলো এর মূল সমস্যা। আর ফ্রিজের অন্য কোনো সমস্যা নাই, ভেতর সাইডটা সম্পূর্ণ ক্লিয়ার। তো যাই হোক, এটাই হলো আর সমস্যা, এটাই সমস্যার সমাধান করে দিছি ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। সালামু আলাইকুম। এখন এটাকে আমি সেটিং করে দিয়ে চলে যাব ইনশাল্লাহ।